অন করে একটু দেখাই। ওকে, ওয়াও, এই দেখেন। ওয়াও, দেখেন কি সুন্দর, অস্থির অস্থির। এটা হচ্ছে আপনার স্টেনলেস স্টিল বডি। আচ্ছা, আর ডানাগুলো হচ্ছে ফাইবারের ডানা, আর এটা হলো কাচের। ফাইবারের ডানা হলে সুবিধা হইলো আপনার বাতাস কখনো গরম হবে না, একদম সাউন্ডলেস, কোনো শব্দই আপনি পাবেন না। শামীম ভাই, আজকে কি সুন্দর একটা ফ্যান দেখছি আমরা, নাকি? জি ভাই, এটা হচ্ছে আপনার মায়াবী ফ্যান। মায়াবী ফ্যান? জি। আচ্ছা আচ্ছা আচ্ছা, অন্তরে মায়া লাগাইছে নাকি? একদম অন্তরে মায়া লাগাই দিবে ভাই। আচ্ছা আচ্ছা, চমৎকার। মাঝখানে দেখে একটা বাতি আছে। হ্যাঁ, এটা একটা লাইট আছে, আপনি লাইটের কালারটাও চেঞ্জ করা যায়। আচ্ছা। আর এটা ফ্যানটা হলো এরকম আপনার, মানে মায়াবী তো এটার নাম, কিন্তু লজ্জাপতির মতো। আচ্ছা আচ্ছা, আপনি ফ্যানটা যখন অন করে দিব তখন লজ্জা ভেঙে যাবে, একদম লজ্জা সম্পূর্ণ ভেঙে ডানাগুলো মেলে দিবে। আচ্ছা আচ্ছা। আর এর ডানা হচ্ছে 8টা ডানা, এই যে দেখেন, 1টা 2টা 3টা 4টা 5টা 6টা 7টা 8টা ডানা। আচ্ছা, দারুন দারুন। আর ডানাগুলো হচ্ছে ফাইবারের ডানা। ফাইবারের ডানা? হ্যাঁ, ফাইবারের ডানা হলে সুবিধা হইলো আপনার বাতাস কখনো গরম হবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, একটানা আপনি যত সময় চালান শীতল বাতাস, একদম সব সময় শীতল বাতাস, এবং বাতাসও অনেক বেশি হবে নাকি? অনেক বেশি হবে বাতাস। আচ্ছা, অনেক বেশি বাতাস হবে। আচ্ছা, বডিটা কি আপনার দেখতে পাচ্ছি আমরা মেটালের বডি নাকি? না, এটা হচ্ছে আপনার স্টেনলেস স্টিল বডি। আচ্ছা। আর ডানাগুলো হচ্ছে ফাইবারের ডানা। আর এখানে যে বডিটা আছে এটা আপনার স্টেনলেস স্টিল বডি। আচ্ছা। আর এটা হলো কাচের এই বাটিটা, কারণ লাইট যেহেতু কাচ থাকবেই, কাচের না হলে লাইটের আলোটা বের হবে না। আচ্ছা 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 আচ্ছা, চমৎকার আর চমৎকার। সাথে কিন্তু আবার রিমোট আছে। আচ্ছা, রিমোট আছে। হ্যাঁ, আর আপনার রেগুলেটরের প্রয়োজন নাই। এখানে আপনার স্পিড কম বেশি করতে পারবেন, লাইট এবং স্টপ আর টাইম সেটিং করা যায়। আচ্ছা আচ্ছা, আপনি 1 ঘন্টা 2 ঘন্টা 4 ঘন্টা 8 ঘন্টা। অনেক সময় দেখা গেছে আমাদের দেশে এমন একটা সময় হয় যে আপনার রাত্রে, বেশি রাত্রের দিকে আপনার শীত শীত ভাব লাগে, তখন আপনি টাইমটা সেট করে দিবেন, ঠিক সময় মতো ফ্যানটা বন্ধ হয়ে যাবে। আচ্ছা, মানে দেখা যায় যে আমরা আর্লি যখন ঘুমাই তখন ফ্যানটা চালু করা লাগে। হয়তো দেখা যায় 3টা 4টা যখন ভোর হওয়ার পর তখন কিন্তু অফ করা লাগে। ঘুম ভেঙে গিয়ে অফ করব, এটা আসলে সুযোগ হয় না। আমার ঘুম ভাঙে না। ওই টাইমটা সেট করে দিবেন, দেখবেন অটোমেটিক বন্ধ হয়ে যাবে। কতক্ষণ আমি চালাবো সেটা একটা টাইম সেট করে দিলে আমার ততক্ষণ পরে গিয়ে এটা অফ হয়ে যাবে। বাহ, দেখেন কত সুন্দর। আচ্ছা, চমৎকার একটা ফ্যান আমরা দেখতে পাচ্ছি। আচ্ছা, এটা কোন ব্র্যান্ডের ভাই? এটা ছিল আপনার ইয়ামাদা ব্র্যান্ডেরই। আচ্ছা, চাইনারি প্রোডাক্ট, কিন্তু প্রোডাক্ট খুব ভালো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই ফ্যানগুলো হচ্ছে সাউন্ডলেস, একদম সাউন্ডলেস, কোনো শব্দ পাবেন না। আচ্ছা, তো একটু চালু করে দেখান আমরা। হ্যাঁ, আমি দেখাই চালু করে আপনাকে। ওকে, দেখেন এখন লজ্জা ভেঙে যাবে। ফিটিং এর ব্যাপারটা আমি একটু বলি। আমরা যেহেতু এটা রডের উপরে ফিটিং করছি, তো যার কারণে ফ্যানটা অন করলে একটু ঝাঁকি লাগবে। আচ্ছা। আর আপনারা যারা ফিটিং করবেন, এটা আপনার সিলিং এর মধ্যে ফিটিং করতে হবে। এটা আপনি সিলিং এ আপনার ডিল করে রয়্যাল ফ্ল্যাগ স্ক্রু দিয়ে আটকে দিবেন, আর এখান দিয়ে কানেকশন গুলো দিবেন, আর এটার সাথে আপনার এই ফ্যানের সাথে এখানে যে নাট গুলো আছে এটা দিয়ে পুরো টাইট করে দিতে হবে। আর অনেকের আছে সিলিং এর ছোট, তখন এই ছোট রডটা ব্যবহার করতে পারবেন। আর যাদের সিলিংটা উঁচা বেশি, তারা বড়টা ব্যবহার করতে পারবেন। আমি একটু ফ্যানটা অন করে একটু দেখাই। ওকে, ওয়াও, ওয়াও, দেখেন কি সুন্দর, অস্থির অস্থির, কি সুন্দর ডানা মেলে গেল দেখেন। আচ্ছা আচ্ছা। আর বাতাসও প্রচুর, দেখেন একদম সাউন্ডলেস, কোনো শব্দই আপনি পাবেন না। আচ্ছা আচ্ছা, চমৎকার চমৎকার। দেখেন কত সুন্দর বাতাস হচ্ছে এবং ঠান্ডা বাতাস, একদম ঠান্ডা শীতল বাতাস। ওয়াও। আর লাইটটা কিন্তু আপনি কালার চেঞ্জ করতে পারবেন, এই দেখেন কালার চেঞ্জ হয়। হ্যাঁ, বাহ, এটা তো এলইডি লাইটের মতো না? এলইডি লাইট। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। অনেক সময় দেখা যায় যে কি, আমরা যখন ঘুমানোর আগে হয়তো সাপোজ আমাদের একটা ড্রয়িং রুম অথবা বড় একটা, অনেকে ডুপ্লেক্স বাড়ি করে, যেটা হচ্ছে একটা কমন জায়গা থাকে, সেখানে যদি এই লাইটটা জ্বালানো থাকে ডিম লাইটের মতো কাজ, কেউ অফ করে রাখলেও রাখতে পারে, এবং লাইটের কাজও করতে পারবেন। অনেকে আছে রুমে আলো কমের হইলেও চলবে, তাহলে আপনি এটা লাইটটা ব্যবহার করতে পারবেন, লাইটের আলাদা প্রয়োজন নাই। সেটাই চমৎকার। দেখেন ফ্যানটা কি সুন্দর করে ঘুরতেছে এবং প্রচন্ড বাতাস, আর একদম কোনো সাউন্ড নাই, একদম সম্পূর্ণ সাউন্ডলেস। ইয়েস, অস্থির একটা ফ্যান। আচ্ছা, তো এই ফ্যানটার মোটর কি ইউজ করা হয়েছে ভাই? এটা আপনার মোটর ইউজ করতে হচ্ছিল আপনার 100% কপার মোটর আর রোলার মোটর, যার কারণে আপনার ফ্যানে কোনো শব্দ পাবেন না। আর মোটরটা হচ্ছে 100% কপার। আর মোটরে আমরা গ্যারান্টি দিচ্ছি 5 বছর। যদি 5 বছরের মধ্যে মোটর পুড়ে যায়, আমরা ফ্রিতে চেঞ্জ করে দেব। আর পুরো ফ্যানের ওয়ারেন্টি দিচ্ছি 12 বছর। আচ্ছা আচ্ছা, 1 যুগ 12 বছরের মধ্যে যদি আপনার ফ্যান কোনো সমস্যা হয়, আমরা ফ্রিতে সার্ভিস করে দেব। 12 বছরের মধ্যে যদি কোনো কিছু হয়, তাহলে সম্পূর্ণ ফ্রি সার্ভিস থাকবে, ফ্রি। ওকে, আচ্ছা, তো এখন আমাদেরকে তাহলে প্রাইসটা বলে দেন।
এটা যেহেতু আপনার সাউন্ডলেস ফ্যান বা ফ্যানটা আপনার অনেক সুন্দর, আর পাখির ডানার মতো ডানাগুলো মেলে দেয় বা অফ করে দিলে ডানাগুলো নিচে চলে আসে, তো এটার মূল্যটা অনেকে ভাববেন যে ভাই অনেক মনে হবে। আচ্ছা আচ্ছা কিন্তু আমরা বরাবর চিশতি টেরাসে সবসময় আনকমন বা আধুনিক কিছু দেখায় থাকি, আর মূল্যটা সবসময় পাইকারি মূল্য দেই। তো আমরা এখন পাইকারি মূল্যটাই দিচ্ছি মাত্র 21,500 টাকা। মাত্র 21,500 টাকায় অস্থির একটা ফ্যান, আসলে মায়াবী ফ্যান। যারা আসলে শৌখিন আছেন, যারা অনেকে আসলে বাসায় একটা শৌখিন জিনিস যারা পছন্দ করে, রুচিশীল জিনিস যারা পছন্দ করেন, তারা কিন্তু এই ফ্যানটা লাগাতে পারেন। একদম রিজনেবল প্রাইস। প্রাইসটা আমরা আবার বলে দেই, 21,500 টাকা। আচ্ছা, 21,500 টাকা। নরমালি কিন্তু এটার বাজারে প্রাইস, এটা যদি আপনি ধরেন রিটেল দোকান থেকে নেন বা আমাদের যেগুলো রিটেল শোরুমগুলো আছে ওইখান থেকে নিলে 28 থেকে 30,000 টাকার মতো পড়বে। আচ্ছা আচ্ছা। আর আমরা সবসময় পাইকারি দেই, ওইটার জন্য আমরা পাইকারি মূল্যটাই রাখছি 21,500 টাকা। আর এটা আপনারা কিভাবে নেবেন সেটা আমরা বলে দিচ্ছি। যদি আমাদের শপে আসতে চান তাহলে নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদ আইসা আমাদের যে ডিসক্রিপশনে নাম্বারগুলো থাকবে ওইগুলো নাম্বারে একটা ফোন দিবেন, আমরা লোক দিয়ে আপনাকে নিয়ে আসতে পারবো। আচ্ছা, এখানে ফোন নাম্বার, অ্যাড্রেস, ভিডিও ডেসক্রিপশনে এখানে আমাদের এই যে চিশতি টেরাস 819 ঢাকা নিউ সুপার মার্কেট দক্ষিণ নিচতলা, পোস্ট অফিস সংলগ্ন মেইন রোড। এখানে 3টা নাম্বার আছে, এই যে কোনো নাম্বারে ফোন দিলে আমরা রিসিভ করে আনতে পারবো। আর ঢাকার মধ্যে যদি নেন আমরা ক্যাশ অন ডেলিভারি দিব, ঢাকার বাইরে যদি নেন আমরা কুরিয়ারে দিব। এবং প্রবাসী ভাইদেরকে বলবো যে ভাই অনেক টাকা খরচ করে অনেক মনের মতো একটা বাড়ি তৈরি করছেন, মনের মতো ফ্যানও দরকার আছে ভাই, তাহলে অবশ্যই আপনাদের এই ফ্যানটা মনের মতো হবে। আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ঢাকার থেকে লোক দিয়ে আপনার বাড়িতে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করে দেব। অনেকেরই আছে কোরিয়ারে যাওয়ার লোক থাকে না বা কোরিয়ারটা অনেক দূরে হয়ে যায়, যেমন অনেক কোরিয়ার আছে শুধু সদরে, আপনার বাসা হচ্ছিল থানা পর্যায়ে প্লাস গ্রামে। এখন আপনি ওইখান থেকে সদর থেকে মাল আনা সম্ভব না, আমরা লোক দিয়ে আপনার বাড়িতে পৌঁছে দিব, আসা যাওয়ার খরচ আপনাদের বহন করতে হবে। ওকে, তো যারা আসলে চমৎকার এই ফ্যানটা নিতে চান অবশ্যই নিয়ে নিতে পারেন, চিশতি ট্রেডার্সের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ঢাকার বাইরে এবং ঢাকার মধ্যে যেখানে থাকেন না কেন একদম সরাসরি আপনি কুরিয়ারের মাধ্যমে অথবা হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। সরাসরি তাদের শোরুমে চলে আসতে পারেন, ঢাকা নিউ সুপার মার্কেটের নিচতলে দক্ষিণ গেট 819 নম্বর দোকান। ওকে, আজকে পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।